ফেনী সদর উপজেলার কালিদহ ইউনিয়নের যাত্রাসিদ্ধি গ্রামে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সংলগ্ন স্থানে 11.5 একর পতিত জায়গা লিজ নেন শহীদুল ইসলাম বাবুল। এ জমিতে মিশ্র ফলবাগান গড়ে তোলেন তিনি। গত 6 মাস আগে রেড কুইন, রেড লেডি ও ইস্পাহানি কিং ছাড়াও দেশি জাতের 700 পেঁপে গাছের চারা রোপণ করেন শহীদুল ইসলাম। পরিশ্রম আর পরিচর্যার পর সারি সারি গাছ ভরে ওঠে ফুল ও ফলে। তবে মঙ্গলবার সকালে তার সাজানো বাগানে হাজির হয়ে দেখেন সব গাছ কেটে ফেলেছে কে বা কারা। নিজ হাতে গড়া গাছের এই অবস্থা দেখে মুষড়ে পড়েন তিনি। প্রায় দীর্ঘ 6 মাসের পরিচর্যা, অনেক টাকা বিনিয়োগ, অনেক শ্রমের পর যখন এই গাছে ফল আসা শুরু হয়েছে, ঠিক ওই মুহূর্তে গত পরশু রাত্রে আপনার কে বা কাহারা রাতের অন্ধকারে আমার প্রায় 7 শতাধিক পেঁপে গাছ একেবারে দুমড়ে মুচড়ে ভেঙে ফেলে দিয়েছে। এতে আমার শ্রম পুরোপুরি বিফলে গেছে। একসাথে এতগুলো গাছ কেটে ফেলায় প্রায় 7 লাখ টাকার ক্ষতি হয়েছে তার। হতাশাগ্রস্ত হয়ে এখন চোখে অন্ধকার দেখছেন তিনি। এ ব্যাপারে ফেনী থানায় জিডি করেছেন শহীদুল ইসলাম। এখন আমি আমার যে ক্ষতি, এই ক্ষতির কারণে বাকি ফসল করতে আমার উৎসাহ হারিয়ে ফেলতেছি আমি। এখন এছাড়াও এই বাগানে আরও প্রায় 5,000 বিভিন্ন প্রজাতির ফলের গাছ আছে। আমি ওই গাছের নিরাপত্তা নিয়েও শঙ্কিত। প্রশাসনের আমি দৃষ্টি আকর্ষণ করতেছি, ওনারা তদন্ত সাপেক্ষে দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন। সাথে সাথে আমার এই বাগান দেখে আরও আমার এই এলাকার অনেকেই আপনার বাগান করার জন্য উৎসাহিত হয়েছেন। তো সাথে সাথে আমার এই বাগান নিরাপত্তা যদি না থাকে অন্যরাও নিরুৎসাহিত হবেন। তা আমি সবার কাছে আকুল আবেদন জানাবো আমার এই ক্ষতির বিষয়টুকু দেখার জন্য। আমার এখানে প্রায় 7 লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে। তো আমি তদন্ত সাপেক্ষে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। কৃষি কর্মকর্তা জানালেন, মানুষকে উদ্বুদ্ধকরণের মাধ্যমে পতিত জায়গাগুলো চাষের আওতায় নিয়ে আসেন তারা। কিন্তু এরকম গড়ে তোলা বাগান নষ্ট করে ফেললে কৃষক, কৃষি ও দেশের ক্ষতি হয়। আমাদের সহযোগিতা এখানে বিশাল এক বাগান সৃষ্টি করেছেন এবং বাগানের একটি অংশে উনি 750 পেঁপে গাছ লাগিয়েছেন এবং প্রতিটা গাছে যখন ফল আসছে ঠিক এই মুহূর্তে গত পরশু রাতে কেবা কাহারা 7 শতাধিক পেঁপে গাছের সবগুলাই একদম দুমড়ে মুচড়ে মাটির সাথে মিশিয়ে দিয়েছেন। আমরা এত কষ্ট করে মানুষকে উদ্বুদ্ধ করে এইসব মোটিভেশনালমূলক কাজগুলো করাই, এইভাবে যদি ফসল নষ্ট করে তাহলে মানুষ উৎসাহ হারিয়ে ফেলবে এবং আমরা এসব উদ্বুদ্ধকরণ কার্যক্রমগুলো চালানো আমাদের জন্য একদম কঠিন হয়ে পড়বে। এই বিষয়ে এসব ফসল রক্ষার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং প্রশাসন যথাযথ পদক্ষেপ নেবেন, আমি এটাই জোর দাবি জানাচ্ছি। এছাড়া ওই বাগানে উন্নত জাতের পেয়ারা, লেবু, মাল্টা, কমলা, নারিকেল, সুপারি ও বরই গাছ সহ বিভিন্ন জাতের ফল গাছ রয়েছে। তৌহিদ হাসান, কালবেলা।